হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি একটু জল রেখেছি জায়গায়। জলের ওপর তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে জলটাকে ভালোভাবে গরম করব। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা চালটাকে ভালোভাবে ধুয়ে জলের মধ্যে চালটাকে রেখেছি এবং এদিকে জলও গরম হয়ে এসছে। দিয়ে চালটাকে আমরা জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভাতটাকে ভালোভাবে ফোটাবো। তো দিয়ে দেখতে পাচ্ছ আমরা আলুকে ধুয়ে কেটে রেখেছি, পেঁয়াজও দুভাগ করে কেটে রেখেছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন কেটে ধুয়ে রেখেছি। এবারে প্রথমে আমরা আলুটাকে ভেজে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, এরপর আমরা পেঁয়াজটাকেই ভালোভাবে ভেজে নেব। আর ওইদিকে আমাদের ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে রেখেছি। এরপর আমরা গরম তেলের মধ্যে জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আর হাফ পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা করব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এতে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভাজাভাজিটা করব। তো কিছুক্ষণ সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে এতে আমরা আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। দেখতে পাচ্ছি আদা রসুন পেস্ট দেওয়ার পর একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেওয়ার পর এতে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর মশলাটার রং যাতে একটু ভালোভাবে আসে এতে লাল কাশ্মীরি মির্চি গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মশলাটা আমরা তৈরি করব। এদিকে দেখতে পাচ্ছ আমরা মাংসটাকে ধুয়ে নুন, লেবু এবং হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে মশলা তৈরি হয়ে গেছে। তো এতে পরিমাণ একটু নুন দিয়ে তোমরা দেখে নেবে ঠিক হয়েছে কিনা। এরপর এতে আমরা সব মাংসগুলো তুলে দেবো, দিয়ে ভালোভাবে মশলাটা তৈরি হওয়ার পর ভালোভাবে আমরা মাংসটাকে নেড়ে নেবো, যাতে মাংসটা কাঁচা না রয়ে যায়, ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দিয়ে আমরা এটাকে এবার নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এটা জায়গায় ঘি ভালোভাবে চারিদিকে মাখিয়ে রেখেছি। এরপর এতে আমরা ভাতটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে রেখে দেবো, যাতে কোনো জায়গায় ফাঁকা না রয়ে যায়, ভালোভাবে চারিদিকে ছড়িয়ে রেখে দেবো। আমি ভালোভাবে ছড়িয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ভালোভাবে ছড়িয়ে রাখবো, যাতে কোনো জায়গাটা ফাঁকা না রয়ে যায়। দেওয়ার পরে পেঁয়াজগুলো যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো, সব দেবো না, একটু একটু করে দেবো। দেওয়ার পরে কম কম করে দেবো, দেখতে পাচ্ছ। এরপর এতে আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। তো বিরিয়ানি মশলা তোমরা বাজারে যে গুঁড়ো পাওয়া যায় সেটাও আনতে পারো, নাহলে গোটা এনে ঘরে গুঁড়ো করেও দিতে পারো। এই জলটা বানাতে 1.5 চামচ গোলাপ জল, 1.5 চামচ ক্যামেরা জল আর একটু পরিমাণ মতো রং দিয়ে দেবো, দিয়ে তৈরি যাবে এই জলটা। তো এই জলটা আমরা পুরোটা দেবো না, এই জলটা একটু একটু করে দিতে থাকবো। তো জলটা দিয়ে দেখলাম আমরা পরিমাণ মতো। জলটা দেওয়ার পর এরপর আমরা এতে দুধ দিয়ে দেবো। তো দুধও আমরা পুরোটা দেবো না, দুধটাও একটু একটু দিতে থাকবো। চারিদিকে ছড়িয়ে দেবো, যাতে দুধটা চারিদিকে ভালোভাবে সমানভাবে মিশে, যেন এক জায়গায় দিলে হবে না, চারিদিকে ছড়িয়ে দেবো। এরপর একটুখানি ঘি দিয়ে দেবো। তো ঘিটা দেওয়ার পর এবার আমরা মাংসগুলো তুলে দেবো, আর তার সাথে আলুটাও আমরা সব তুলে দেবো। তো সব তুলবো না, আমরা এইটাও একটু একটু করে প্রতিটা ধাপে তুলতে থাকবো। তো দেওয়ার পর এতে আমরা আবার একই পরিমাণ মতো প্রথমে ভাত, পেঁয়াজ ভাজা, কেওড়া জল, গোলাপ জলটা, দুধ, বিরিয়ানি মশলা, ঘি, আবার
একটু একটু করে চারিদিকে ছড়িয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, চ্যানেলটা যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দিয়ে ভিডিওটা শেয়ার করো, যত বড় ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো সব কিছু দেওয়ার পর আমরা আবার মাংসটা সব তুলে দেবো। মাংসটাও ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় দিলে হবে না। তো দেওয়ার পর লাস্টে একটুখানি আমরা ভাত রেখে দেবো, এর ভাতটাকে লাস্টে সব দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ ভাজা যা মশলাপাতি আছে সব আমরা দিয়ে দেবো। তো সব কিছু দেওয়ার পর আমরা এটাকে একটা ভালোভাবে ঢাকনায় চাপা দিয়ে দেবো, দিয়ে চাপাটাকে ভালোভাবে আটা দিয়ে চারিদিকে ঘিরে দেবো, দিয়ে হালকা আঁচের মধ্যে আমরা 20 থেকে 25 মিনিট দম দেবো। তো দম দেওয়ার পর তৈরি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি তৈরি হয়েছে। তো দেখা যাচ্ছে পরের ভিডিওয়।